এই মোটরটার সাথে একটা মজার ঘটনা ঘটেছে। মোটরটা পুরো ওকে আছে, মোটরে কোনো প্রবলেম নেই, তা সত্ত্বেও কাস্টমার আমার কাছে কেন নিয়ে এসেছে? কাস্টমারকে ঠিক এই প্রশ্নটা আমিও প্রথম করেছিলাম। কাস্টমার বললো মোটরে কোনো সমস্যা নাই, কিন্তু তাও মোটরের সমস্যা। আমি বললাম কীরকম? কাস্টমার বলছে এই মোটরটা ব্লুয়ারে ব্যবহার হয়, আর ব্লুয়ারের যে ব্লেডটা সেটা ভেঙে গেছে। এবার নতুন ব্লেড যেটা আনা হয়েছে তার রোটেশন উল্টো আছে, এই কারণে জোরে হাওয়া দিচ্ছে না। এর কি কোনো উপায় আছে? উপায় তো আছে, কিন্তু একটু সময় লাগবে। আর এর মেন প্রবলেম ছিল রানিং স্টার্টিং ভেতরে শর্ট করে লিড বার করা ছিল। আমি রানিং স্টার্টিংয়ের লিডটাকে আলাদা আলাদা বার করে দিলাম। এক্ষেত্রে বাইরে শর্টিং করলে কী হবে, লেফট রাইট করতে ইজি হয়ে যাবে। এর যে কানেকশানটা আমি কাস্টমারকে ডিটেলসে ভালো করে বুঝিয়ে দিয়েছি, কাছে হলে আমি গিয়ে ইনস্টল করে দিয়ে আসতাম। আজকে ভিডিও এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে। টাটা, বাই বাই, লাভ ইউ বস।